মুহূর্তে আবারও শুরু হয়ে গেছে। এই পাশে আছে স্বপ্নের তরি বাইমারা এবং এই পাশে পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস প্রথমেই আমরা লক্ষ্য করছি অনেক দূরে এগিয়ে গেল মনে হয়। পদ্মা এক্সপ্রেস, এই পাশে পদ্মা এক্সপ্রেস, দক্ষিণ পাশে পদ্মা এক্সপ্রেস এবং এই পাশে স্বপ্নের তরি বাইমারা। স্বপ্নের তরি বাইমারা নৌকা দর্শক, স্বপ্নের তরি বাইমারা এবং পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস একটু এগিয়ে আছে স্বপ্নের তরি বাইমারা নৌকাটি থেকে। এটি হচ্ছে পদ্মা এক্সপ্রেস দর্শক। পদ্মা এক্সপ্রেস অসাধারণ গতিতে এগিয়ে যাচ্ছে লক্ষ্য করছি এবং এই পাশে আছে স্বপ্নের তরি বাইমারা নৌকা দর্শক। এ পাশে স্বপ্নের তরি বাইমারা, স্বপ্নের তরি বাইমারা নৌকা দর্শক এবং এই পাশে বাংলার ভাগ। এই পাশে পদ্মা এক্সপ্রেস, এই পাশে পদ্মা এক্সপ্রেস দর্শক। দুর্দান্ত গতিতে পদ্মা এক্সপ্রেস একটু এগিয়ে আছে স্বপ্নের তরি বাইমারা নৌকাটি থেকে আমরা লক্ষ্য করছি দর্শক। এই পাশে পদ্মা এক্সপ্রেস এবং এই পাশে স্বপ্নের তরি বাইমারা নৌকা। স্বপ্নের তরি টান টান উত্তেজনা দর্শক দুটি নৌকার মধ্যেই। দেখা যাক কি হয় শেষ ম্যাচ। এই পাশে স্বপ্নের তরি বাইমারা এবং এই পাশে পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস অসাধারণ গতিতে এগিয়ে যাচ্ছে সামনের দিকে দর্শক। টান টান উত্তেজনা। এবং এই পাশে স্বপ্নের তরি, স্বপ্নের তরি দর্শক। স্বপ্নের তরি দর্শক অসাধারণ গতিতে দুটি নৌকায় এগিয়ে যাচ্ছে সমান তালে, সমান তালে এগিয়ে যাচ্ছে দর্শক। স্বপ্নের তরি বাইমারা সমান হয়ে পড়েছে। এই পাশে স্বপ্নের তরি বাইমারার নৌকা দর্শক। এবং এই পাশে বাংলা পদ্মা এক্সপ্রেস। এই পাশে পদ্মা এক্সপ্রেস দর্শক। পদ্মা এক্সপ্রেস অসাধারণ গতিতে এগিয়ে যাচ্ছে এবং স্বপ্নের তরি, স্বপ্নের তরি দর্শক। এই পাশে স্বপ্নের তরি দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে দুটি নৌকায়। দেখা যাক কি হয়। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দুটি নৌকার মধ্যে। স্বপ্নের তরি ভার্সেস পদ্মা এক্সপ্রেস। এই পাশে পদ্মা এক্সপ্রেস দর্শক অসাধারণ গতিতে এগিয়ে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস। সমান তালে দুটি নৌকা এগিয়ে যাচ্ছে, সমানভাবে এগিয়ে যাচ্ছে আমরা লক্ষ্য করছি। এবার সে স্বপ্নের তরি বাইমারা। স্বপ্নের তরি দর্শক দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে এবং ওই পাশে আছে পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস এই পাশে এবং এই পাশে স্বপ্নের তরি দর্শক। দুটি নৌকায় সমানভাবে এগিয়ে যাচ্ছে আমরা লক্ষ্য করছি। দেখা যাক কি হয়। সাবেক নাসির এক্সপ্রেস এটি এবং এটি হচ্ছে পদ্মা এক্সপ্রেস সিনাদুপুরের নতুন নৌকা। হাড্ডাহাড্ডি দুটি নৌকার মধ্যেই লড়াই হচ্ছে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি। এ পাশে স্বপ্নের তরি বাইমারা এবং এই পাশে আছে পদ্মা এক্সপ্রেস।
স্বপ্নের তরি বাসের পদ্মা এক্সপ্রেসের চলছে হাড্ডাহাড্ডি লড়াই। পদ্মা এক্সপ্রেস একটু এগিয়ে আছে মনে হচ্ছে এবং বাইমারার নৌকাটি স্বপ্নের তরি। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, দেখি কে আগে রিশান তোলে। এই পাশে পদ্মা এক্সপ্রেস এবং এই পাশে স্বপ্নের তরি। এপাশে পদ্মা এক্সপ্রেস দর্শক, দেখা যাক কি হয়। পদ্মা এক্সপ্রেস এবং স্বপ্নের তরি, দেখি কে আগে ঘুরায়। এটি পদ্মা এক্সপ্রেস এবং এ পাশে আছে স্বপ্নের তরি বাইমারার নৌকাটি দর্শক। দুইটি নৌকা একই সাথে ঘুরিয়ে ফেলেছে, আমরা লক্ষ্য করছি। এই পাশে পদ্মা এক্সপ্রেসও ঘুরিয়ে ফেলেছে এবং একই সাথে দুইটি নৌকা ঘুরিয়ে ফেলেছে। পদ্মা এক্সপ্রেস এই পাশে এবং এই পাশে স্বপ্নের তরি। দেখা যাক কি হয়। স্বপ্নের তরি এখনো আমরা দেখতে পাচ্ছি পদ্মা এক্সপ্রেস টান ধরে ফেলেছে, স্বপ্নের তরি এখনো টান ধরেনি, অর্থাৎ রিশান মিস করেছে। আমরা লক্ষ্য করছি রিশান মিস করেছে বাংলার স্বপ্নের তরি নিঃসন্দেহে জয়লাভ করে নিবে, কারণ দ্বিগুণ শক্তি পেয়ে গেছে। দ্বিগুণ শক্তিতে পদ্মা এক্সপ্রেস এগিয়ে আসছে সামনের দিকে, আমরা লক্ষ্য করছি দর্শক। স্বপ্নের তরি মিস করে নিলেন, পতাকাটি মিস করে দিয়েছে রিশান এবং আমরা লক্ষ্য করছি পদ্মা এক্সপ্রেস দুর্দান্ত গতিতে এগিয়ে আসছে। পদ্মা এক্সপ্রেস এককভাবে জয় করে নিবে, দ্বিগুণ শক্তি বেড়ে গেল আমরা লক্ষ্য করছি। পদ্মায় আমরা লক্ষ্য করছি স্বপ্নের তরি বাইমারার নৌকাটি টান ছেড়ে দিয়েছে এবং পদ্মা এক্সপ্রেস দ্বিগুণ গতিতে এগিয়ে আসছে, অসাধারণ গতিতে এগিয়ে আসছে আমরা লক্ষ্য করছি। আমরা লক্ষ্য করছি দ্বিগুণ শক্তি পেয়েছে পদ্মা এক্সপ্রেস, অসাধারণ গতিতে এগিয়ে আসছে, দুর্দান্ত গতিতে এগিয়ে আসছে আমরা লক্ষ্য করছি পদ্মা এক্সপ্রেস। আমরা কালকে একটা মুহূর্তে টের পেয়েছিলাম, আসলে একটা খেলা দেখিয়ে দিবে পদ্মা এক্সপ্রেস, সেটাই দেখিয়ে দিল আমাদের মাঝে, আমরা লক্ষ্য করছি। আমরা স্বপ্নের তরি কিন্তু টান ছেড়ে দিয়েছে রিশান মিস করার কারণে, কিন্তু আমরা পদ্মা এক্সপ্রেসে দেখছি দুর্দান্ত গতিতে যাচ্ছে, দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস। রকেটের গতিতে এগিয়ে চলছে পদ্মা এক্সপ্রেস। টান টান উত্তেজনা দর্শক প্রত্যেকটা বাইজালদের মধ্যে আমরা লক্ষ্য করছি, অসাধারণ একটি জয় আমরা লক্ষ্য করছি এই পদ্মা এক্সপ্রেসে। ভাগ্যটা যেন হাতে নিয়ে এসেছে পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস অসাধারণ একটি জয় করে নিয়ে দিচ্ছে আমরা লক্ষ্য করছি দর্শক। আর কিছুক্ষণের মধ্যেই বিজয়ের মালা গলায় দিবে পদ্মা এক্সপ্রেস। ও মাই গড, একটি টান, ও মাই গড, শাবাশ! অস্থির একটা জয় করে নিলেন পদ্মা এক্সপ্রেস। সোরাতুল গ্রামের প্রথম দিনে দ্বিতীয়তম টানেই জয়লাভ করে নিলেন
জয়লাভ করবে স্বপ্নের তরি বাইমারা নৌকা, কারণ তারা রিশান না পেয়ে টান ছেড়ে দিয়েছে ওখানেই। অসাধারণ একটি টান আমরা লক্ষ্য করছি পদ্মা এক্সপ্রেসের। সিরাজগঞ্জ জেলার সাজাদপুর থানার 2023 সালে সোরাতুল গ্রামে চলছে গ্রাম বাংলার ঐতিহাসিক নৌকা বাইচ। যে নৌকা বাইচকে দেখার জন্য হাজার হাজার মা বোনেরা, হাজার হাজার দর্শক এসেছে। এই মাত্র কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই জয়ের মালা গলায় দিবে পদ্মা এক্সপ্রেস নৌকাটি দর্শক। আর অল্প কিছুক্ষণের মধ্যেই পদ্মা এক্সপ্রেস জয়ের মালা গলায় দিবে। খুব চমৎকার ভাবে এগিয়ে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস। দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস, এককভাবে জয় করে নিচ্ছে। কিছুক্ষণের মধ্যে জয়ের মালা গলায় দিবে পদ্মা এক্সপ্রেস। টান টান উত্তেজনা দর্শক। পদ্মা এক্সপ্রেস সুন্দর একটি টান উপহার দিলেন আমাদের মাঝে। পদ্মা এক্সপ্রেস দর্শক ভাইমারাকে, স্বপ্নের তরি ভাইমারাকে হারিয়ে অত্যন্ত ভালো একটি জয় কিন্তু সহজেই হাতের নাগালে নিয়ে নিলেন। কারণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি পদ্মা এক্সপ্রেস আর কিছুক্ষণের মধ্যেই জয়লাভ করে নিবে। আর অল্প কিছুক্ষণের মধ্যে পদ্মা এক্সপ্রেস জয়লাভ করে নিবে। শুভে দর্শক আর অল্প কিছুক্ষণের মধ্যেই, আর অল্প একটু মধ্যেই জয়লাভ করে নিবে পদ্মা এক্সপ্রেস। নতুন নৌকা, নতুন দিনের প্রথম জোড়া বাইজে অংশগ্রহণ নিলেন এবং প্রথমই জয়লাভ করে নিলেন পদ্মা এক্সপ্রেস। আমরা লক্ষ্য করছি প্রথমই জয়লাভ করে নিলেন, প্রথম দিনে দ্বিতীয়তম টানে জয়লাভ করে নিলেন পদ্মা এক্সপ্রেস।